সূর্যাস্তমুখী রেস্তোরাঁয় আজও সন্ধ্যা নামে, কিন্তু সে রঙিন ক্রমশ অন্ধকার কেবল ধূসর স্মৃতির বিচ্ছেদ সময়। সেদিন আপনার চোখে যে শহর দেখেছিলাম তার অর্ধেক ছিল পোড়া ইটের, আর অর্ধেক ছিল অপেক্ষার ছাই। আপনি জিজ্ঞেস করেছিলেন কেমন আছি, অথচ আমি শুনেছিলাম ভাঙা সেতুর নিচে আটকে থাকা নদীর কান্না। আমাদের মাঝখানে ছিল অনুচ্চারিত সিদ্ধান্ত, কিছু অপ্রিয় অহংকার, আর কিছু ভাঙা রাতের নিঃশব্দ হিসাব। আমরা বসেছিলাম প্রশ্নের পাশাপাশি, অদৃশ্য এক নিকট সীমান্তে, যেখানে যেতে পাসপোর্ট লাগে না, কিন্তু প্রেমিকের মতো সাহস লাগে। আপনার সুন্দরী আঙুল হয়তো নড়েছিল অস্তিত্বের নরম বাতাসে, নাকি মাপতে চেয়েছিলেন প্রেমের জ্বর। সামান্য দ্বিধাই কি কষ্টের ইতিহাস হয়ে গেল? তারপর থেকে প্রতিটি সন্ধ্যা আমার কাছে একটা উপাচারশালা, যেখানে স্মৃতিকে বারবার কাটার ফলে স্মৃতি আরো দ্বিগুণ ছড়িয়ে যায়। আপনি কি জানেন, ভালোবাসা প্রকাশে মরে, আর গোপনে সে আরো রূপসী হয়ে ওঠে। সে অচেনা মুখে খুঁজে ফেরে কারো পরিচিত ব্যথা। আজও কোনো সূর্যাস্তের লাল জ্বলে উঠলে বুকের ভেতর হঠাৎ একটা শহর থেমে যায়। মনে হয় আপনি বুঝি পাশেই বসে আছেন। আমাদের দেখা কোনো পূর্ণমিলন ছিল না, এটা ছিল কেবল ভাগ্যের নিষ্ঠুর সৌজন্য। একসময় উজ্জ্বল সন্ধ্যা কেটে যায়, একটি অসমাপ্ত আলিঙ্গনের সম্ভাবনা মুছে দিয়ে আবারও প্রমাণ করি আমরা সাহসী নই। তারপর থেকে প্রতিটি সন্ধ্যা আমার কাছে ভাঙনের প্রতীক, প্রতিটি বিদায় মোর এক একটি অমীমাংসিত প্রশ্ন। এখন আমরা শুধু বেঁচে আছি দূরত্বে, যাদের ঠিকানা এক হয় না, কোনো ডাক বাক্স আর খুঁজে পায় না অপ্রেরিত ভালোবাসার কবিতা। সেদিন আপনার ঠোঁটে আমি দেখেছিলাম একটা দীর্ঘ খরা, কিন্তু চুমুর প্রতিশ্রুতি আছে। সম্ভবত আপনি আমি আবারও মুখোমুখি বসব, একই ভিড়ে, একই ক্লান্তির মতো, একই অস্বীকারের আরতি নিয়ে। বৃষ্টি ছাড়া, সম্ভাবনা ছাড়া, শেষ ছাড়া, স্বীকারোক্তি ছাড়া।